একটি কথায় আছে, ন্যাড়া বেলতলায় একবারই যায়। এর মানে হচ্ছে ন্যাড়া যখন বেলতলায় একবার যাবে, তার মাথা ফেটে গেলে তারপর তো দ্বিতীয়বার আর যাওয়ার সুযোগই থাকে না। বিষয়টা হচ্ছে এই ফোনগুলো, এই যে রেডমি, শাওমি, পোকো বিভিন্ন ফোন রয়েছে, এগুলো সিপিইউ প্রবলেম যখন হয়, প্রবলেমটা হওয়ার পর সে কিন্তু যখন প্রথমবার প্রবলেমটা ফেস করে তখন কিন্তু সে প্রথমবারই রিপেয়ার করতে যায়, আর তখন যদি ফোনটা খারাপ হয়ে যায় তখন কিন্তু দ্বিতীয়বার আর ওই ফোন নিয়ে আর তার ভাবার সুযোগ থাকে না। তো ভাবার দরকার ছিল আসলে আগেই। তো এই ফোনগুলো যখন প্রবলেম হবে তার আগে যদি তার জানা থাকে, নলেজ থাকে যে এই ফোনগুলো কী ধরনের সমস্যা আর এই প্রবলেমগুলো কীভাবে সলভ করা যায়, আসলে কোথায় গেলে এই প্রবলেমগুলো সঠিকভাবে সমাধান পাওয়া যাবে, এই বিষয়ে জানা থাকলে অবশ্যই সে কিন্তু তার এই ফোনটি সুন্দরভাবে রিপেয়ার করে আবার আগের মতো ইউজ করতে পারবে। বাংলাদেশে অসংখ্য ফোন, এই ধরনের ফোন ডেড হচ্ছে, অসংখ্য ফোন নষ্ট হয়ে যাচ্ছে। আমি প্রচুর পরিমাণে এই ফোনগুলো কাজ করছি এবং এখনও পর্যন্ত করছি। এর আগেও অনেক ফোন কাজ করেছি, আপনারা দেখেছেন। আর আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, নোট 10 প্রো, নোট 10 প্রো ম্যাক্স, এই ধরনের যে সিপিইউ প্রবলেমগুলো আসে সেগুলো সলভ করেছি। আজকের এই ফোনটিতে প্রবলেম হচ্ছে সাউন্ড প্রবলেম। আসলে এই ফোনগুলোর কমন কিছু প্রবলেম রয়েছে, সেগুলো যদি মিল থাকে তাহলে আপনার ফোনটি অবশ্যই ধরে নেবেন এটি সিপিইউ থেকে সমস্যা, এবং সিপিইউ রিবোলিংয়ের মাধ্যমে কিন্তু এই প্রবলেমগুলো ফিক্স করা যায়। প্রবলেমগুলো হচ্ছে সূচনা, আপনার আপডেট দিতে পারেন বা আপডেট দেওয়ার পর এই প্রবলেমগুলো হতে পারে। আবার অনেকের রয়েছে এরকম যে আপডেট দেয়নি তারপরেও কিন্তু এই প্রবলেমগুলো ফেস করছেন। প্রবলেমটি হচ্ছে, এক নম্বর হয়তো ফ্রন্ট ক্যামেরা অথবা ব্যাক ক্যামেরা কোনো একটা প্রবলেম হবে। মানে ক্যামেরা ইস্যু যদি আপনার শুরু হয় তাহলে আপনি ধরে নেবেন যেটি সিপিইউর প্রথম স্টেজে আপনার প্রবলেম হচ্ছে। এরপর আপনার হঠাৎ করে ফোনটিতে আপনি লক্ষ্য করতে পারেন যে ফোনটি অডিও বা সাউন্ডের প্রবলেম হচ্ছে, বা কথা শোনা যাচ্ছে না, মাইক্রোফোন কাজ করছে না, এ ধরনের প্রবলেম। আবার অনেকের আছে ইউটিউবে গেলে সঠিক রেজলিউশনে গ্রাফিক্সের যে ভিডিওগুলো দেখতেন আগে সেরকম দেখতে পাচ্ছেন না, ক্যামেরার রেজলিউশন অনেক কমে গেছে। এবং কি এই ফোনগুলোতে দেখা যায় যে অনেকের আছে হঠাৎ করে স্টোরেজ প্রবলেম, সিম পাচ্ছে না, একটি সিম পাচ্ছে না বা মেমোরি পাচ্ছে না। এই যে সমস্যাগুলো, এই সব সমস্যাগুলোই কিন্তু সিপিইউ থেকে হয়। আর এই সিপিইউ থেকে সমস্যাগুলো খুব সহজেই কিন্তু সমাধান করা সম্ভব হয়। এই ফোনটির প্রবলেম হচ্ছে সাউন্ড প্রবলেম। আমি একটু রেকর্ডিংয়ে যাব, দেখুন রেকর্ডিংয়ে যাওয়ার পর রেকর্ডিং হচ্ছে না, রেকর্ডিংয়ে একটি এরর মেসেজ আসছে। আসলে এটি সিস্টেম থেকে বা সিপিইউ থেকে যে প্রবলেমটি সেটি পরিষ্কার বোঝা যাচ্ছে। তো আপনারা 99% ধরে নেবেন যে এই ক্যামেরা ইস্যু, সাউন্ড প্রবলেম এবং এই প্রবলেমগুলো থাকলে অবশ্যই আপনার ফোনটির সিপিইউ ইস্যু আছে। অন্য কোথাও যেমন আপনার পাওয়ার আইসি বা ক্যামেরা আইসি এই সেই এদিক সেদিক ঘোরাফেরা করে অন্য জায়গায় কাজ করে ক্ষতবিক্ষত করার চেয়ে সিপিইউ রিবোলিং করলেই প্রবলেমটি কিন্তু সলভ হয়ে যাবে। অনেকে আছেন যে অনেক বিষয় কাজ করে লাস্টে দেখা যায় যে প্রবলেমটি অন্য জায়গায়। তো ফোনটির যত বেশি ফোনটির উপরে কাজ করা হবে, ফোনটি কিন্তু ক্ষতিগ্রস্ত হলো। মানে একটি ফোনে এক্সপেরিমেন্ট যত বেশি করা হবে সেই ফোনটির আমি বলবো যে সেই ফোনটি কিন্তু একটু হলেও দুর্বল হয়ে যায়। তো এটি সরাসরি সিপিইউ যেহেতু প্রবলেম, সিপিইউতে আমি সরাসরি স্টিলের যে শেলটি যতটুকু না কাটলেই নয় সেটি কেটে নিচ্ছি, কারণ এই শেলটি কেটে তারপর আমি কাজটি করব। আর পুরো শেলটি খুলে ফেললে দেখা যায় মাদারবোর্ড বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং মাদারবোর্ডটি যদি স্টিলটি না কাটা হয় তাহলে কিন্তু মাদারবোর্ডটি একটু স্ট্রং থাকে। যা হোক, আমার এই শেলটি হালকা কাটিং করে নিয়েছি এবং কি প্রসেসরটি রিমুভ করে নেব। আসলে একটি কাজ অনেক যত্ন সহকারে, গুরুত্ব সহকারে যদি আপনি করেন, মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি কাজটি করা যায়, তাহলে এই ফোনটি কিন্তু একদম সুন্দরভাবে আগের মতো ইউজ করা যাবে। তো নোংরাভাবে বিভিন্ন জায়গায় পেস্ট লাগিয়ে অথবা দেখা যায় পুরো মাদারবোর্ডটি এলোমেলোভাবে কাজ করলে সেই মাদারবোর্ডগুলোতে অনেক ধরনের প্রবলেম দেখা দিতে পারে। শুধু আপনার হাতের স্পর্শের কারণেও কিন্তু মাদারবোর্ডে অনেক প্রবলেম হয়। যেমন আপনি ফোনটি যখন পুরোপুরি ডিঅ্যাসেম্বল করবেন, খুলবেন, তখন কিন্তু দেখা যায় ক্যামেরার মধ্যে আপনার হাতের স্পর্শ লাগলে ক্যামেরা ঘোলা হয়ে যেতে পারে। অনেকে আছে ফোন সার্ভিস করানোর পর দেখা যায় ক্যামেরাগুলো ঘোলা হয়ে যায়। এই কমপ্লেন কিন্তু অনেক যারা রিপেয়ার করান তাদের কিন্তু থাকে। আসলে এই প্রবলেমগুলো কোথা থেকে হয় এই বিষয়গুলো কিন্তু অনেকেই গুরুত্ব দেন না, এটি ছোটোখাটো একটি বিষয়,
কিন্তু এটি সাফার করে কিন্তু একজন ইউজার যিনি ইউজ করেন ফোনটি। আগের চেয়ে ক্যামেরাটি একটু ঘোলা ঘোলা লাগছে বা একটু খারাপ লাগছে, এটি কিন্তু তার জন্য খারাপ লাগে। তো অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রেখে আমাদের কাজ করা উচিত। যা হোক, আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে এই কাজটি করার চেষ্টা করছি। আপনারা আমার কাজগুলো যারা এর আগের কাজগুলো দেখেননি তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসবেন, পুরনো অনেক কাজ রয়েছে। স্যামসাং থেকে শুরু করে আপনার পোকো, রেডমি, শাওমি যে ফোনগুলো রয়েছে, যেগুলো সিপিইউ ইস্যু রয়েছে, OnePlus সহ, এই সব কাজগুলো আমি অ্যাভেলেবেল করে থাকি এবং কি এগুলোর প্রচুর ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে। আমার ফেসবুক পেজেও ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার নতুন নতুন ভিডিও বা এই ধরনের কৌশলগুলো আপনার জানা থাকলে আপনার নিজের ফোন বা আশেপাশের যারা ফ্রেন্ড সার্কেল রয়েছে তাদের ফোনে এই ধরনের সমস্যা হলে আপনি অন্তত তাদেরকে সাজেস্ট করতে পারবেন যে এই কাজগুলো এইভাবে করা যায়। আর বাংলাদেশে অনেকেই আছেন যে এই প্রফেশনাল লেভেলের কাজগুলো করছেন, অনেকেই বিভিন্ন জেলাতে বা বিভিন্ন শহরে রয়েছেন। তবে যিনি আসলে এক্সপার্ট তার হাতেই আপনার এই ফোনটি দিতে হবে। এছাড়া অন্য কারো হাতে দিলে এই ফোনটি কিন্তু খারাপ হয়ে যেতে পারে। হয়তো একটি শপে একজন ভালো টেকনিশিয়ান রয়েছেন যিনি প্রসেসরের কাজ করেন, কিন্তু আরও অনেক টেকনিশিয়ান রয়েছেন, তাদের হাতে ফোনটি দিলে তারা কিন্তু ট্রাই করলে ফোনটি খারাপ হয়ে যাবে। আসলে আমি এরকমও দেখেছি যে একজন ট্রেনিং সেন্টার চালান, উনি ওনার স্টুডেন্টদের দিয়ে এই সিপিইউ রিবোলিংয়ের প্র্যাকটিস করান। সিপিইউ রিবোলিং করতে গিয়ে অনেক সময় খারাপ হয়ে যায়, সেগুলো আবার যিনি টিচার রয়েছেন উনি সেগুলো সলভ করে তারপরে দেন। প্রকৃতপক্ষে এই কাজগুলো আসলে অনেক সেন্সিটিভ। আপনার দামি একটি ফোন আপনি কখনোই চাবেন না যে এটি দিয়ে এক্সপেরিমেন্ট করে আপনার ফোনটি খারাপ হয়ে যাক। তো ফোনটি খারাপ হয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাকে যত্ন সহকারে যারা কাজ করে তাদের কাছে দিবেন, তাহলে আপনার ফোনটি সুন্দরভাবে রিপেয়ার হবে, সেই সাথে ফোনটি কিন্তু আবার আগের মতো ইউজ করতে পারবেন। গ্যারান্টি সহকারে এই কাজগুলো কিন্তু আমরা করে থাকি। এগুলো কিন্তু ডেড রিস্ক ছাড়াই কাজ করে থাকি, কারণ এই ফোনগুলো আসলে ডেড হয় না। কারণ অসংখ্য ফোনে কাজ করেছি আজ পর্যন্ত, এগুলো ফোন কিন্তু ডেড হয়নি, আর ডেড হওয়ার মতো ফোন না এগুলো। তারপরেও যে ফোনগুলো একদমই ডেড কন্ডিশনে থাকে সেই ফোনগুলো যদি কোথাও না দেখিয়ে থাকেন, এগুলো একদম ডেড হয়ে গেছে হঠাৎ করে। আর আপনার বন্ধ হয়ে যাওয়া ফোনটিতে যদি আগে থেকে ফ্রন্ট ক্যামেরা বা সাউন্ড ইস্যু এই ধরনের কোনো ইস্যু থেকে থাকে বা আপডেট দেওয়ার পর প্রবলেম হয়ে থাকে, আর ফোনটি একদম ফ্রেশ আছে, কোথাও দেখানো হয়নি, কোনো কাজ করা হয়নি, তাহলে কিন্তু সেই ফোনগুলোও কিন্তু 100% ঠিক হবে। কারণ এই ফোনগুলো সাধারণত প্রসেসর থেকেই প্রবলেম হয়, আর প্রসেসরের প্রবলেম হয় এই বিষয়টি অনেকে আবার জানেন। যারা অনেক টেকনিশিয়ান ভাইরা রয়েছেন যারা এই কাজগুলো প্র্যাকটিস করছেন, অনেকে ট্রাই করছেন, তারা এই বিষয়গুলো অবশ্যই জানেন যে প্রসেসর থেকে এই প্রবলেমগুলো হয়। অনেকে ট্রাই করছেন, অনেকে করছেন কাজগুলো ভালোভাবে। বাংলাদেশে অসংখ্য টেকনিশিয়ান রয়েছেন যারা এখন সিপিইউ রিবোলিংয়ের কাজ করেন। তবে কাজের কোয়ালিটি, গুণগত মান দেখে আপনাদের কাজগুলো করাতে দিতে হবে। কারণ হচ্ছে যে অনেক কাজ আমরা দেখেছি যে কাজ করতে গিয়ে পরবর্তীতে কাজগুলোতে প্রবলেম হচ্ছে এবং কাজ করতে গিয়েও ফোনগুলোতে অনেক প্রবলেম হচ্ছে। তো আপনার দামি ফোন বা ভালো একটি ফোন যেন খারাপ না হয়ে যায় সেই বিষয়ে আপনাকেই সতর্ক থাকতে হবে। আমরা শুধুমাত্র এই বিষয়গুলো জানিয়ে রাখি, কারণ হচ্ছে যারা ইউজার রয়েছেন তারা অ্যাকচুয়ালি এই প্রবলেমটি সম্পর্কে না জানার কারণে অনেক ফোন কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। আর খারাপ হয়ে যাওয়ার পর এই ফোনগুলো নিয়ে আসলে অত চিন্তা করে আর কোনো কিছু করার থাকে না। আর যেখানে প্রতিটি ফোনই কিন্তু ঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই ফোনগুলো যখন খারাপ হয়ে যায় তখন কিন্তু অনেক খারাপ লাগে। যেহেতু ব্যক্তিগতভাবে আমি অসংখ্য কাজ করেছি, আপনারা দেখেছেন যে এই ফোনগুলো আমি রেগুলার কাজ করি, দীর্ঘ অনেক দিন যাবত এই কাজগুলো করছি। তো যেহেতু হাজারের উপরে ফোন আমি রিপেয়ার করেছি, আমার এই সিপিইউ রিবোলিংয়ের উপর একটি অভিজ্ঞতা রয়েছে। আরেকটি বিষয় অনেকে ধারণা করে থাকেন যে সিপিইউ রিবোলিং আসলে কোনো অভিজ্ঞতা না বা এটি কোনো কাজ না। আমি বলি যে আসলে সিপিইউ রিবোলিং ছাড়াও কিন্তু অন্যান্য কাজগুলো কিন্তু দীর্ঘ প্রায় 20 বছর যাবত আমি করে আসছি। বাট এখন আমি সিপিইউ রিবোলিংয়ের উপরে যেহেতু একটি সময় দিচ্ছি, সিপিইউ রিবোলিং প্রচুর পরিমাণে আমি করছি, আর এটি আমার একটি অভিজ্ঞতা, এটি আমার একটি দক্ষতা। সেটি কাজে লাগিয়ে আমি যদি আপনাদের হেল্প করতে পারি, আমি সারা বাংলাদেশব্যাপী অসংখ্য মানুষের এই প্রবলেমগুলো রয়েছে সেগুলো যদি সলভ করতে পারি, সেক্ষেত্রে আমি খারাপ কিছু দেখি না। হয়তো কারো ভালো নাও লাগতে পারে যে শুধু সিপিইউ রিবোলিং করছে, এছাড়া আর কোনো সে কাজ পারে না। ওকে, মনে করেন আই এম এ মেশিন,
একটি মেশিন, আমি একটি ডিভাইস, এই ডিভাইস শুধু এই কাজটিই পারে, বাট সেই ডিভাইসটি কিন্তু একদমই ফেলে দেওয়ার মতো না, সেটি কিন্তু অনেক মূল্যবান একটি ডিভাইস। যারা মূল্যায়ন করবেন তারা করতে পারেন, যারা না করবেন তাদের কাছে আমি একদম হয়তো অচল পয়সা। তো যা হোক, আমি সিপিইউ রিবোলিংয়ের উপরে যে কাজগুলো করছি, এই কাজগুলোতে যদি আপনাদের মনে হয় কোনো ত্রুটি রয়েছে বা কোনো সমস্যা রয়েছে, এই কাজগুলোকে আমার আরও উন্নত করতে হবে, অবশ্যই পরামর্শ দিবেন। আমার কমেন্টে সেই পরামর্শগুলো আমি অনেক গুরুত্ব দিয়ে সেগুলো লক্ষ্য করব এবং অ্যান্সার করার চেষ্টা করব বা পরামর্শগুলো গ্রহণ করার চেষ্টা করব। আমার প্রত্যেকটি ভিডিও আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আজকে প্রথম দেখলেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আর আমার চ্যানেলে ম্যাক্সিমাম ফোনের কাজগুলো রয়েছে শুধু সিপিইউ রিবোলিং নিয়ে। আর আমার শপে অন্যান্য টেকনিশিয়ান ভাইরা রয়েছেন, আমার স্টাফ রয়েছে 4-5 জন আরও আছে, তারা বিভিন্ন কাজ করেন। ফল্ট ফাইন্ড আউটের কাজ একজন করেন, টাচ ডিসপ্লে, চার্জিং, মাইক্রোফোন, এই সেই অন্য কাজগুলো হয়, বাট আমি শুধুমাত্র সিপিইউ রিবোলিংয়ের কাজগুলো বেশি করি, অ্যাডভান্স লেভেলের কিছু কাজ করি। আর যে কাজগুলো করি এখান থেকে কিছু কিছু সময় আপনাদের জন্য কিছু ভিডিও শেয়ার করি, ভিডিওগুলো করে এরপর শেয়ার করি। আর এই কাজগুলো সারা বাংলাদেশ থেকেই আমার কাছে পাঠান, অনেকে ভিডিও দেখে আমার কাছে কাজগুলো করতে পাঠান, কারণ অনেকের ভালো লাগে আমার কাজগুলো। অবশ্যই আপনাদেরও ভালো লাগলে পাঠাতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।